हेलो व्हाट्सअप गाइस, আমি আদিত্য আর তোমরা সবাই দেখছো আদিত্য টিউশন আইটি ইউটিউব চ্যানেল। তো গাইস, আজকের ভিডিওটা হবে, আমি তোমাদের বলে দিই, তো আজকের ভিডিওটা হবে হচ্ছে আমাদের সাউন্ড সেটআপ বেরোবে অ্যান্ড লাইট, মানে বিয়ে বাড়ির ডেকোরেশন যাকে বলে। তো ফিক্সেল লাগানো হবে আর পার লাইট, তারপর মালে এখন তো ভ্যানে লোড হবে মাল, এখন না, মানে আমি শুধু জাস্ট ভিডিওর ইন্ট্রোটা দিচ্ছি। তো মাল ভ্যানের লোডিংটা আমি তোমাদের দেখাবো যে কী কী আমরা মাল নিয়েছি, তার হ্যানা ব্যানা, আর আমাদের সেট আপ যেটা বেরোবে ওই 15 সেটটা, আর তারপরে তো ফুল সেট আপ বাজবেই বিয়ে বাড়িতে, যেটা তোমরা দেখেছিলে, আমি কমিউনিটি পোস্ট দিয়েছিলাম ইউটিউবে। তো ওটার ভিডিওটা আসবে খুব তাড়াতাড়ি। তো এখন আমাদের যে মাল লোডিং হবে আর মাল লাগানো হবে, প্লাস সাউন্ড সেট আপ যাবে, আজকেও না গেলে আজকে কাল সকালে যাবে সাউন্ড সেট আপটা। তা একটা ভিডিওতেই আমি তোমাদের জাস্ট পুরোটা দেখিয়ে দেবো। আমি তোমাদের একটা খুশির খবর জানাই, তো ফাইনালি আমার ইউটিউব চ্যানেল মনিটাইজ হয়ে গেছে। তো তোমরা যদি আমার পাশে না থাকতে এটা কোনোদিনই হতে পারতো না। তো থ্যাংক ইউ সো মাচ গাইজ, তোমরা এতটা আমাকে সাপোর্ট করেছো, এতটা পাশে থেকেছো বলে আমি এই জায়গাটাতে আসতে পেরেছি আজকে। তো থ্যাংক ইউ সো মাচ, কি বলবো, আমার মুখে কোনো কথা নেই তোমাদের এটা বলার। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক, আর বেশি ফ্যাট বকবো না, আজকে ভিডিওটা স্টার্ট করবো। তো যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে, তারা সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো চলো গাইস, লেটস গো। তো গাইস, আমাদের এই ট্যাঙ্কারটার মধ্যে আছে পিক্সেল, স্পটলাইট, তারপর আরও এসএমপিএস, নেটওয়ার্ক, এগুলো সব বাস্কর মধ্যে সব আমরা নিয়ে নিয়েছি। আর আমাদের এই পেটিটার মধ্যে আছে 10 পিস পার লাইট আর টিউবলাইট, তারপর তোমার ঝাড়, এসব তো আছেই, ওগুলো যেহেতু দেখতে পাচ্ছ রাখা। এখন আরও মাল বেরোচ্ছে ঘর দিয়ে, এখন এইগুলো মালগুলো সব সাজানো হবে ভ্যানে ঠিক করে। তো গাইস, আমরা মাল নিয়ে স্পটে চলে এসেছি, আর এইখানে যে তোমরা দেখছো, এখানে আমাদের পুরো পিক্সেলের মাছা হবে, মানে 8 GB যাকে বলে, পুরো এই শেষ অবধি হবে। আর এখন আমাদের মালগুলো সব আনলোডিং হচ্ছে, এখানে সব নামানো হচ্ছে। তো গাইস, এখন দেখতে পাচ্ছ আমাদের ঝাড় ফিটিং চলছে। তো গাইস, আমাদের পিক্সেল লাগানো হয়ে গেছে এবং তোমরা দেখতে পাচ্ছ যে কেমন জ্বলছে। मार देते तो कितना 2 मिनट तो लगी, 2 मिनट तो मारना। हाँ ভালো গাড়ি লাগানো ছিল ওই জায়গাটা।